গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার সব ইনডোর প্ল্যান্টগুলোকে ধুবো ভালোভাবে। অনেক দিন ধরে ক্লিনিং হয়নি, তাই আজ আমি এদেরকে সুন্দরভাবে ধুবো এবং ক্লিন করব। দীর্ঘদিন ধরে জল দিয়ে রেখে দিলে কিন্তু সেটা পাতাতে অনেক ধুলোবালি পড়ে পাতার গ্লেজ নষ্ট হয়ে যায় এবং খুব একটা সুন্দর বা গ্লসি মনে হয় না। তাই আজকে আমি প্লাস জল চেঞ্জ করলে গাছের সতেজতা বা গাছের শিকড়ের মধ্যে যে ফাঙ্গাল থাকে, ফাঙ্গাল ইনফেকশন হয়, সেটাও ধুয়ে দেওয়া যায়। যেমন দেখুন, এই যে এই প্ল্যান্টটাকে আমার একদম পুরো গোড়াটাতে ফাঙ্গাস হয়ে গেছে।